আর কথা বলবি না। আচ্ছা সনকা, সনকা তোমাকে একটা প্রশ্ন করবো। আচ্ছা তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো সনকা? আচ্ছা বলো না, এখানে প্রভাত খেলে না আমার ছয় ছয়টি হৃদয়ের মানে, আমার হৃদয় স্পন্দন কেমন করে তোমার মাতৃত্বটা পরিত্যাগ করলো, আমার রাজ সিংহাসনের মায় পরিত্যাগ করে চলে গেল ওই কালের কবলে। এসেছিল এক মাসি, আমাকে বলেছিলেন দেবীর রন্ধনে পূজা করতে। আমি সারা দেশে থেকে দেবীর রন্ধনে পূজা করেছি। তারপর কি হয়েছে সনকা? আরে সেই রন্ধনে পূজার পান্তা আমি নিজে হাসতে আমার চাইটি মালিককে যে আমি খেতে দিয়েছি। তুমি ভুল করেছো। তুমি কি জানতে না শোনা? তুমি কি জানতে না ওই পাতাল বাসনে সিজবেতনে খচ্ছিতাল কার মতো আমার পিছনে ধরা করে বেড়ায়? তুমি কি জানতে না শোনকা? তুমি ভুল করেছো। ওগো মহারাজ, তুমি তো সবই দাও না, আমার চাইটি মালিককে আমার ফিরিয়ে দাও না। চাইটি মালিককে আমার ফিরিয়ে দাও না। পারি না শোনকা, আমি পারি না গো। কেন জানি শোনকা? নেই মোর মহাজ্ঞান মন্ত্র, নেই মিনত পিতা ধনন্তরী, কেমনে ফিরাই দেব তোমায় শোনকা? আমি পারো বৃথা করিছ যাও শোনকা, যাও ফিরে যাও। খাদ্যে যদি হয় তাকে দেখো, জ্যোতির্ময় ভগবান প্রভু শঙ্কর মন্দির প্রাঙ্গণে আলোকিত করে রইয়াছি বসিয়া। ওই দেবতাকে গিয়ে প্রশ্ন করে বলো, দয়াময় নিত্য নৈমিত্য নয়ন পানি দিতে তো ভুল করিয়া তো জন্য অর্ঘ না দিয়ে আমরা জলগ্রহণ করি নাই, তাহলে কেন কেড়ে নিলে সন্তান? অঞ্চল বলে ভিক্ষা করে বলো, তাও ফিরিয়ে দাও সন্তান। আমি জানো মহারাজ, আজ আমি তোমার কথা মতন যাবো এই শিব শম্ভুর মন্দিরে। ওখানে নিষ্ঠুর দেবতা বলো না, আজ কোন অপরাধে আমার চারটি বাড়িকে আমার মুখ থেকে কেড়ে নিলে বলে না। আজ আমার কেন মাতৃত্ব ডাকগুলোকে তুমি কেড়ে নিলে? আমি যাব, আমি তোমার চরণে যাব আমার সন্তানদের প্রাণ ভিক্ষে চাইতে। তাও না, আজ আমার এই অঞ্চল ভরিয়ে দাও না আমার ছয়টি মানকের মাতৃত্বটা। আরে তা যদি না দাও, আজ আমার এই মস্তক ঠুকে ঠুকে তোমার চরণে আমার নিজের জীবনটাকে আমি বিসর্জনে জেনে দেব। আমি আসছি মহারাজ, আমি আসছি। হরিয়া আমার কোলে তোরে উঠে আমার ছয়টি মানিক, এমনি করে তোরা ঘুমিয়ে থাকিস না। আমাকে মা কাকে বলে হতভাগিনী সনকার বক্ষ থেকে ছয়টি পুত্র লইয়া করি। তুই ভাবিয়াছিস তুই পৃথিবীর জননী হবে না রে? না, আমিও চম্পকরাধীশ্বর কোটিশ্বর নন্দন মৃত পুত্রকে সামনে রেখে দুরন্ত প্রতিজ্ঞাবদ্ধ হইলাম। যতদিন হৃদয়ে থাকিবে প্রাণ, যতদিন শিরায় রহিবে কোটিশ্বর রক্তবদ্ধ চম্পকরাধীশ্বর তোর চরণে দেবে না ভক্তির পুষ্পাঞ্জলি। যদি পাই সনমগ সমরে দেব পুত্র হারান প্রতিশোধন।
এই খোকা, এই দেখ না কাঁদতে কাঁদতে কেমন করে তোর মারাজ প্রাসাদ থেকে পাগলের ন্যায় বেরিয়ে যায়। ও তোরা আর কথা বলবি না না। উল্লমাদিত চম্পক নগরাজ হয়ে গেল নীরব নিস্তব্ধ। কেউ আমাকে পিতা পিতা বলে ডাকবে না। যদি জীবিত থাকিস একটিবারের জন্য আমার চলুকে আয়। মহারাজ, আপনি মধ্যে ডেকে পাঠিয়েছেন? এসেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ডেকেছিলাম। কেন জানেন? কেন মহারাজ? যাদেরকে নিয়ে প্রত্যহ প্রভাতে আপনি বড় জাতে খেলা করতে যেতে, যাদেরকে নিয়ে প্রত্যহ প্রভাতে পুষ্প চয়ন করে নিয়ে আমার সম্মুখে গিয়ে বলতেন, নেন নেন মহারাজ নেন আপনার ছয় ছয়টি পুত্র, তাদের ছোট্ট ছোট্ট হাতে পুষ্প চয়ন করেছে। এক এক করে এই পুষ্প নিয়ে নিন আপনার শৈব মন্দির প্রাঙ্গণে আপনার প্রভু চরণের অর্ঘ্য দিন। আজ আমার সেই ছয় ছয়টি বাড়িটা সবাই যে মারা গেছে। কাঁদবেন না গো, কাঁদবেন না। আমরা যদি এমনি করে কাঁদি না, ওই অদূর হতে চান মরিকানি মনসা ওই পাতালা বাসনে সে যে বেঁধে ও যে হাসবে না, কেউ চম্পকে কাঁদবে না। আপনাকে একটু শুভ কর্ম আপনার হস্তে আমি সম্প্রদান করে গেলাম। কি শুভ কর্ম মহারাজ? কি করবো জানে? বলুন। আপনি আমার ছয়ে ছয়টি পুত্রকে নিজ স্কন্ধে লইবে, মুখে কৃষ্ণ কোনো গান করতে করতে না আসবেন ওই মহা শ্মশানের। আমি কি করবো জানে? বড় স্বপ্ন ছিল, বড় আশঙ্কা ছিল আমার প্রাণে। আমার মৃত্যুর পর আমার ছয়ে ছয়টি হৃদয় তারা আমার মুখাগ্নি করবে। শাসা হল না বন্ধ, তাই তো পিতা হয়ে ছয়টি পুত্রের মুখাগ্নি করব। সীতাদার আমি হব সেই মহাশ্মশানে। আয় হরিহর আয় দিগম্বর। ওরে ভাই সব, মহারাজের ছটি পুত্র মারা গেছে। চল এই মুহূর্তে আমরা যাব সেই চাঁপাতলার ঘাটে। বলো হরি, বলো হরি, বলো হরি। চিন্তা করো বই হেরাও। কালিজম, কালিজম বলো মা, আজ আমার 6 কঙ্কাকলি আমি রেখেছিলাম তোমার কাছে, সময় মতো আমাকে ফিরিয়ে দিও বাবা। বেশ মা, তাই হবে মা। কোথায় বাবা তোরা? একটিবার আমায় ডাকে সারা দিন না। এই দেখ না, আমি তোদেরকে খেতে দেবো বলে না খাবার এনেছি, আমার ডাকে সারা দিন না বাবা। কোথায় হরিহর? মা, হরিহর ও মা, এই তো আমরা তোমার সম্মুখে আছি মা। কোথায় বাবা? আমি তোদের দেখতে পাচ্ছি না কেন? একটিবার আমায় দেখা দে না। ও মা, আমার না খুব জল পিপাসা পেয়েছে মা, আমাকে একটু জল খেতে দাও না মা। আমি খেতে দেব? আমি যে জল পিপাসা জ্বালা সহ্য করতে পারছি না মা। আমি তোদেরকে দেখতে পাচ্ছি না বাবা, আমি তোদের জলে খেতে দেব।
তুমি আমাদেরকে কেমন করে দেখতে পাবে মা? আমরা যে তোমাকে ছেড়ে পিতাকে ছেড়ে ওই আকাশের তারা হয়ে গেছি মা। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায় লিখেছে কার কপালে কি সে তো কে তোরা দেখাতে জানে না। ঝড়ের হাওয়া পাতায় কোথা থেকে কোথা উড়ে যায় লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের ঘরের মতো সাজানো জীবন এই আছে এই যেন না এক নিমিষে ভেঙে দিল একটি সোনার সংসার। দাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে এই যেন নাই এক নিমিষে ভেঙে দিল একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন নতুন খেলা লিখেছে নিয়তি কার কপালে কি তা তো কেউ জানে না। ঝড়ের ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায় লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। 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 একটিবার আমায় দেখা দিন না বাবা, আমি তোদের কাছে যাবো। আমার কাছে আয় না তোরা, আমার তোরা 6টি মানিক আমার এই কোলে বসে, আমার কোলে বসে তোরা খাবি আয় না। ও এতই তোদের অভিমান আমার কাছে তোরা আসবি না? ওরে 6টি মানিক একটিবার আমায় মা বলে ডাক না, একবারে মা বলে ডাক না। আজ আমার কাছে তোরা আসবি না রে? আমি আসছি বাবা, তোরা দাঁড়িয়ে যা, তোরা 6টি মানিক ওখানে দাঁড়িয়ে যা, আমি যাব তোদের কাছে। এই তো দেখা যাচ্ছে সামনে গঙ্গার জল কোনো কোনো বয়ে যায়। ওগো মা গঙ্গা, এই পাপিষ্ঠ দেহখানা, এই পাপিষ্ঠ দেহখানা তোমার মুখ্য মাঝে আমায় একটু ঠাঁই দাও না মা গো। কি হবে বলো না, এই পৃথিবীর বুকে বেঁচে থেকে কি হবে? মাতৃত্ব ডাক যদি না শুনতে পেলাম, আমি বাঁচতে চাই না এই পৃথিবীর বুকে। আজ আমি আমার সন্তানদের কাছে এখনই চলে যাবো। মাগো আমায় একটু ঠাঁই দাও মা, আমায় একটু ঠাঁই দাও তোমার বুকে। আজ আমার এই পাপিষ্ঠ দেহখানা নিয়ে তোমার বুক্ষ মাঝে আমি এই যাবে দিয়ে পড়লাম। তুমি কি বলেছো সনকা? সনকা গো, তুমি কি জানো না সনকা? তুমি বলতে পারো আজ যদি পুত্র শোকে দুহে করি প্রাণ বিসর্জ, যারা তোমার আমার আশ্রয় আশ্রিত তারা কোথায় যাবে সনকা? একটিবার তাকিয়ে দেখো সনকা,
একবার তাকিয়ে দেখো না, ওই তাকিয়ে দেখো চম্পাকের অসংখ্য প্রজাবর্গ তাকিয়ে দেখছো, দু হাত তুলে দিবানিস আমি ডাকছি। চলো ডাকো, চলো ডাকে আমার শরীর, আমার শরীর চম্পাকে রাজ প্রাসাদে ফিরে চলো। কেন এসেছো তুমি আমার কাছে আমাকে নিয়ে যেতে? আমি যাব না, আমি যাব না। পারবে পারবে বলো না, আমার 6টি মানিককে আমার গলায় ফিরিয়ে দিতে পারবে? আমার 6টি মাত্রে তো ডাক আমায় তুমি ফিরিয়ে দিতে পারবে? আমি যাব না, আমি আসছি। ওই তো দেখা যাচ্ছে আমার 6টি মানিক। আমি আসছি বাবা, তোরা দাঁড়িয়ে যা, তোরা দাঁড়িয়ে যা সোনার মানিক, তোরা দাঁড়িয়ে যা। আমি জানি আর তোমার 6টি পুত্র তোমার কোলে ফিরিয়ে দিতে পারবো না, ঠিক কিন্তু জানো তো সনকা, শত সন্তানকে আমি তোমার হস্তে তুলে দিতে পারবো গো। হ্যাঁ গো, তাছাড়া তুমি জানা ওই চম্পক রাজ প্রাসাদে শূন্য, আমি বড় একা হয়ে যাবো। চলো না গো, চলো না রাজ প্রাসাদে ফিরে চলো না, শোনো তোমার যত্ন চম্পক রাজ সিংহাসন অপেক্ষা করছে। সনকা এসো গো, এসো, আমি তোমায় ফিরিয়ে নিয়ে যাই চম্পক রাজ প্রাসাদে। নায়ক মাতাকে বলছি বড় নেওয়ার শ্বাসটা পেয়ে যাবেন। সনকা, সনকা, ওই তাকিয়ে দেখো না, চম্পকের অসংখ্য প্রজাবর্গ দিবানিশি তোমায় দু হাত তুলে রবে ডাকছে। কিন্তু জানো তো সনকা, আমাকে না, আমার মতো হতভাগ্য পিতাকে কেউ পিতা পিতা বলে ডাকছে না। তাই এ প্রাণ কি চাই সনকা, কি চাই? জর্জরিত প্রাণ, বড় বিগলিত দেহ, পুত্র শোক করিতে নিবারো যাইব বাড়ি যাত্রা। না মহারাজ না, আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না। তুমি চলে গেলে আমি প্রাণে মারা যাব। সনকা, আজ আর তুমি আমায় বাধা দিয়ে আটকাতে পারবে না সনকা। দেখো না, আমার মতো হয়তো ভাগ্য পিতাকে কেউ কি একটিবারের জন্য পিতা করে ডেকেছে? ডাকবে না। তাই তো পুত্র শোক করিতে নিবারণ আমি চললাম ওই বাণিজ্য যাত্রা। ওনাতে পায়ে ধরি আজ বিনয় করি, ও তুমি বাণিজ্যে যে ওনাতে পায়ে ধরি বিনয় করি, বাণিজ্যে যে আমি জানি সনকা, তুমি যেমন পুত্র সুখে পাগল নিয়ে আমি তো পুত্র সুখে পাগল হয়ে গেছি গো। আমি পুত্র সুখে পাগল কি জানো
শত শত বাধা আমাকে বাধা দিতে পারবে না শোনো সমস্ত বাধা অতিক্রম করে আমি যাইতে চাই বাণিজ্য যাত্রায় তাই বিলম্ব নেই প্রয়োজন শোনো এই পাড়া হতে পঞ্চরেউকে ডেকে আমার স্বাধীন সপ্ততরী বরণ করার ব্যবস্থা করে আর আমি চললাম ওই বাণিজ্যের সাজে সাজিতে। আজ যখন তুমি আমার কোনো কথা শুনবে না, ওই নদীর ঘাটে তুমি অপেক্ষা করো, আমি এই পাড়া হতে পঞ্চরেও ডেকে তোমার তরি বরণ করে দেবো প্রাণনা। আজ আমি তোমার তরি বরণ করে দেব। আজ আমার প্রাণনাথ যাবে বাণিজ্যে, সবাই এসে আমার প্রাণনাথের তরি বরণ করে দিয়ে যাও, আমার প্রাণনাথের তরি বরণ করে দিয়ে যাও। ও তোরা আয় গো আয়, আজ পঞ্চরেও তারা করে তোরা আয় গো আয় পঞ্চরে তারা করে আয়, তোরা আয় গো আয় পঞ্চরে তারা করে আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়, আয় গো আয়। আবার পঞ্চরে গণ আমি ডাকি ঘন গান, আবার পঞ্চরে গণ আমি ডাকি ঘন গান। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়। আবার কেউ বাহার নিল জলের ঘটি, কেউ নয় বরণ ডালা। আবার কেউ বাহার নিল জলের ঘটি, কেউ আনে বরণ ডালা। আয় গো আয় পঞ্চরে ও, আবার কেউ বাহা চালে পঞ্চপ্রদীপ, কেউ শঙ্খে ধ্বনি ডাহে। আবার কেউ বাহায় আনে আকাশষ্টি, কেউ পঞ্চপ্রদীপ জ্বালায়। আয় গো আয় পঞ্চরে ও তারা করে আয়, তোরা আয় গো আয় পঞ্চরে তারা করে আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়। আমার প্রাণ না তো যাবে বাণিজ্যে, তরি বরণ করবি আয়, আয় গো আয় পঞ্চরে ও তারা করে আয়, তোরা আয় গো আয় পঞ্চরে ও আজ তারা করে আয়। সখীগণ, মহারাজের সপ্ততরী বরণ হয়ে গেলে আমাকে সেই সংবাদটা পাঠিয়ে দেবে, আমি আসছি সখীগণ। বেশ মা, তাই হবে। ওরে আরুল বরুণ ফুলো কানে মা বকুল ফুলের মালা, ভাগ্যবতী বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। আরুল বরণ ফুলো কাহানি বকুল ফুলের মালা, ভাগ্যবতী বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। আর কাল ছিলছে ওরে ও পানেরও রোহতে, আজ কেন তুই এলি রে পা চাঁদের তরি বরণী, চাঁদের তরি বরণী। আজ পান বরণ করে দেখো জলের ঘটি হরে,
চাঁদের সপ্ত ডিঙ্গা। জলের ঘুটি বরণে করে বরণ ডালা ধরে, বরণ ডালা বরণে করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। বরণ করে ষষ্ঠী ধরে, আঁকের ডালা বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। বরণ করে হাঁড়ি চাপুই ধরে, হাঁড়ি চাপুই বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। আজ হাঁড়ি চাপুই বরণ করে তৈলা প্রদীপ ধরে, তৈলা প্রদীপ বরণ করে চাঁদের সপ্ত ডিঙ্গা, চাঁদের সপ্ত ডিঙ্গা। আর কাল ছেলে সে তৈল প্রদীপ তুলসী তলা হাতে, আজ কেন তুই এলি প্রদীপ চাঁদের তরি বরণে, চাঁদের তরি বরণে। বরণ করে বরণ সাঙ্গ কহরে সাগে বাজাও ও মায়েরা, দেবে উলুর ধ্বনি, দেবে উলুর ধ্বনি। মা আমার বরণ হয়ে গেছে মা। এই দাসীরা যাবে রান্না করবে। বাঙালিগণ মা যে তুমি নারী স্পর্শ করতে নেই। আমার বরণ হয়ে গেছে, আমি আসছি মা, আসছি মা। এসো দাসীগণ। শোনুকা ওগো প্রাণনাথ, এবার আমায় বিদায় দাও শোনুকা। আমি তোমার কথা মতন তোমার সপ্ততরী বরণ করে দিতে মহারাজ। যাবার সময় তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। তোমার সাদের এই চম্পক নিয়ে, তোমার এই প্রজাগণদের নিয়ে আমি যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারি মহারাজ। আমাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো। যাওয়ার সময় তোমায় দুহাত তুলে আশীর্বাদ করো শোনুকা। আমার সুখের চম্পক নিয়ে তুমি সুখেই তো শোনুকা। আসি শোনুকা, শোনুকা। পাগলগণ এখনই আবার শুধু কণ্ঠ কণ্ঠ মিলিয়ে বলো, জয় শিব শম্ভুরি জয় হো, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুরি জয় হো, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুরি